এক ঝাঁক মাছের উপর যখন খেপলা জাল দিয়ে খেয়ে ফেলায় দেখেন কি পরিমাণ মাছ ওঠে। আপনারা লাস্টে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন বন্ধুরা, এই ভাইটি কত মাছের মধ্যে খেয়ে ফেলাইছে আপনারা দেখেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন কি পরিমাণ মাছ উঠছে, টেনেই তুলতে পারছেন এত পরিমাণ মাছ। দেখেন বন্ধুরা, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখেন কি পরিমাণ মাছ, ওয়াও অসাধারণ মাছ উঠছে, কি দেখার মতো। দেখেন বন্ধুরা, এক জাল ভর্তি মাছ উঠছে। আসলে এরকমভাবে মাছ মারার অনুভূতিটা দারুণ। গ্রাম অঞ্চলে বেশিরভাগ এরকমভাবেই মাছ মারে। তো দেখেন বন্ধুরা, কত মাছ লাফালাফি করতেছে, আসলে দেখার মতো। এরকম পরিবেশে মাছ মারতেও দারুণ লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।